এই ধর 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 ধর, আমাকে বাঁচাও, আমাকে একটু সেভ করো প্লিজ। হ্যাঁ, এগুলো কি হচ্ছে? লোকটা কি চলে গেছে? লোকটা অনেক দুষ্ট ছিল। আয় জিনি, তুমি এখানে? আমার বিয়ের কার্ড দিতে এসেছে তোমাকে। এই নাও। ও, তোমার বিয়ে? তোমার তো একটা বয়ফ্রেন্ডও নেই। বলছে আমার বয়ফ্রেন্ড নেই? ও আমার বয়ফ্রেন্ড আছে। বয়ফ্রেন্ড সবার পার্টিতে আসবে। এখন তুমি কি আমার সাথে পার্টিতে যাবে? চেষ্টা করবো। এই তোমরা শোনো, জিনিয়াসকে তার বয়ফ্রেন্ডের সাথে আসবে। এই দেখো এসে পড়েছে। তোমার গুণধর বয়ফ্রেন্ড কোথায়? আমার কথা এখানে বলা হচ্ছে বুঝি? ইয়েস, তুমি চলে এসেছো। গার্লফ্রেন্ডের জন্য না এসে পারা যায় না। আজ পার্টিতে পিয়ানোর ব্যবস্থা করা হয়েছে। বেশি ভালো বাজাতে পারে তার গার্লফ্রেন্ডকে পুরস্কার দেওয়া হবে। গার্লফ্রেন্ডের জন্য এটুকু করতেই পারি, তাই না বলো? কারা কারা সেকেন্ড পার্ট দেখতে চাও? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও প্লিজ।